মন ভালো করার জন্য সেদিন ঢাকা থেকে মাত্র ১ ঘন্টার পথ পাড়ি দিয়ে চলে গেলাম গ্র্যান্ড পাও রিসোর্টে। গিয়েই দেখি কত কিউট কিউট বিড়াল। রিসোর্টটা কি যে শান্ত, কি যে নিরিবিলি। এই জায়গাটা দেখে আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম, চলো আজকে সারাদিন এখানে বসে চা খেতে খেতে গল্প করি। সেদিন কিন্তু মাঠে একজোড়া ব্রাইড অ্যান্ড গ্রুমও ফটোশুট করছিল। সামনাসামনি এই জায়গাটা দেখতে এত কাম আর এত সুন্দর। হঠাৎ একা পেয়ে পুরো জায়গাটা আমি একবার ঘুরে নিলাম, সাথে আকাশটাও। হঠাৎ ঝুমঝুম বৃষ্টি, আমরা সবাই ভেতরে তো ঠিক তখনই বৃষ্টি থেমে রোদ। কি অবাক না? আর এই যে আমার লাভলি হাজব্যান্ড হঠাৎ করে কোত্থেকে একটা ফুল তুলে আমার হাতে ঘষে দেয়। মন ভালো করতে এর চেয়ে বেশি আর কি লাগে বলুন তো।